বন্ধুরা আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সুন্দর আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝখানে, কারণ এই বছরের প্রথম বর্ষা আজ। আর আপনি দেখছেন বর্ষার সাথে সাথে বৃষ্টির সাথে সাথে রোদও কিন্তু আছে। আর 17ই এপ্রিল বুধবার আজ 2024, আর এই বছরের প্রথম বর্ষা। তো খুব ভালো লাগছে, মনটা স্থির হয়ে থাকলো না। ভাবলাম যে কি যেখানে আমি এরকম মজা নিচ্ছি তাহলে আমি আমার ভিউয়ার্সদেরও একবার পাঠিয়ে দিই এই মেসেজটি। তো আজকে কিন্তু এই বছরের প্রথমই বর্ষা, খুব ভালো লাগছে। তাছাড়া এখন প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে কিন্তু অবশ্যই এরকম বর্ষা হওয়ারও দরকার। Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong. Convenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste.